দিনাটা গোট ফার্মের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। যারা আমার এই গোট ফার্মিং বিষয়ে ভিডিওগুলি দেখেন, যদি ভালো লেগে থাকে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল ঘন্টাটি প্রেস করবেন এবং লাইক অ্যান্ড শেয়ার করবেন। শেয়ার করে অন্যকে দেখার মতো সুযোগ করে দেবেন। তা আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে খড় খাওয়া নিয়ে। অনেক ভাই ইতিমধ্যে আমাকে ফোন করে বলেন, দাদা আমার ছাগল খড় খাচ্ছে না, দাদা আমার ছাগল খড় খাচ্ছে না। দেখেন, এটা হচ্ছে অভ্যাসে দাস, এদেরকে অভ্যাস করাইতে হবে। দেখেন এইখানে যেমন বাচ্চাগুলো দেখেন সবাই খাচ্ছে, খড় সুন্দরভাবে খাচ্ছে। এই যে এইখানে ওরাও খাচ্ছে, ঠিক আছে। তো মেইন ঘটনা হচ্ছে এদেরকে অভ্যাস করাইতে হবে। আপনি একবারে দেবেন, একবারে যে এটা নেবে সেটা না। যেমন ধরেন এইদিকে আমার ছাগলগুলো এই যে এইগুলো সব খাচ্ছে, কিন্তু মেন হচ্ছে এটা কি অনুপাতে দেবেন। যেমন এগুলা সব খাচ্ছে, এগুলো মনে করেন সকালবেলা এরকম খড়েই খাই আমার এইখানে। তারপরে আসবে একটু জল খাবে, জল দেওয়াই থেকে জল খাবে। তারপরে আবার বিকেলের দিকে আমি ঘাস দিই, দুপুর বিকেলবেলা 2 টাইম ঘাস পায় এরা। এই যে এরা এইখানে খাচ্ছে, এই যে এরা খাচ্ছে সুন্দরভাবে, এরা সবাই খাচ্ছে, ঠিক আছে। তো আপনাকে কী করতে হবে, মেন হচ্ছে খড়ের মধ্যে কিছু থাকে না। এক কথায় খড়ের মধ্যে কিছু থাকে না। আপনাকে কী করতে হবে যে কি অনুপাতে কী দেবেন আপনি। এবার দেখেন, আপনাকে জলটা এমন মাপে নিতে হবে যেন পুরো খড় ভেজা ভেজা স্যাঁতস্যাঁতে হয়ে যায়, এমনটা না জলে ডোবানো, স্যাঁতস্যাঁতে যেন হয়ে যায় এই মাপে জল নিতে হবে, ঠিক আছে। এবং যেমন ধরেন আমার এখানে 7টা আটি খড় কাটানো থাকে এবং 7টা আটি খড়ের মধ্যে আমি জল দেই। জল থাকে আমার প্রায় 8 লিটারের মতো, নালি গুঁড়ো থাকবে প্রায় 150 গ্রামের মতো, ঠিক আছে। এবং এর মধ্যে ফিড থাকে, আমার ফিড বানায় নেওয়া আছে, সেই ফিডগুলো আমি দিয়ে দিই। এবং ফিডের মধ্যে কী কী আছে, খোল আছে, খোল ভেজানো জল, খোলটা আমার আলাদাই থাকে। এর মধ্যে আছে ভুট্টা ভাঙা আছে, গম ভাঙা আছে, তারপরে আপনার কলাই ভুসি আছে, চকর আছে, এবং এর সাথে মিনারেল মিক্সারও অ্যাড করা আছে, মানে যেটাকে ভিটামিন বলে, মিনারেল মিক্সারও অ্যাড করা আছে। তো এই সব যে অনুপাতে দিয়ে রাখতে হবে 100 কেজি খাবারের মধ্যে, যা অনুপাত থাকে, ঠিক আছে, যার যতটুকু লাগে। এবং পার মাথা প্রতি, মানে প্রত্যেকটা ছাগল প্রতি, যদি বড় ছাগল হয় তাদের সারাদিনে 300 গ্রাম, যদি বড় র্যাঙ্কের ছাগল হয় 300 গ্রাম দানাদার হয়ে যায়। এবং লোকাল ছাগলের ক্ষেত্রে এদেরকে 150 গ্রাম দানাদার দিলেই এনাফ, ঠিক আছে। এবং আপনাকে খড়ের মধ্যে সেটাই ইউজ করতে হবে, কি অনুপাতে দিতে হবে। তাহলে দেখবেন প্রথমত এদেরকে ভুসিটা একটু মাপে, মানে মাত্রায় বেশি করে দিতে হবে। দিলে পরে কী হবে, তারা আস্তে আস্তে খাওয়া শুরু করবে। আর আপনি যদি কম করে দিয়ে রাখেন, না আমি কম খাওয়াবো, তাহলে সহজে এরা নিতে চাবে না। প্রথমত একটু বেশি করে দেবেন, তাহলে অবশ্যই এরা দেখবেন অবশ্যই খাবে। তাহলে এখন ক্লিয়ার করে দিলাম, আশা করি সবাই বুঝে যাবেন ভিডিওটা দেখার পর। আবারও বলছি, খড়টার মধ্যে এমনভাবে জল দেবেন, বা জলটা আগে খোল জল গুলায় রাখলেন, এমন মাপে গুলায় রাখবেন যে জলটা আপনার ওই যেটুকু খড়ের মধ্যে, ওটার মধ্যে যেন স্যাঁতস্যাঁতে ভেজা হয়ে যায় খড়গুলো মাইখে নিলে। তারপরে আপনি ফিড দেবেন, নুন দেবেন, খোল জল ওইখানে ঢেলে দেবেন, দিয়ে ভালো করে মাখা চাকা করে নেবেন, দিয়ে তারপরে ওদেরকে দিয়ে দেবেন। এবং মাখার পর দেখবেন এমনটা যেন হয়, মানে এমন মাপে জল নিতে হবে যেন মাখার পর কোনো জল যেন অবশিষ্ট থাকে না, জলটা যেন খড়টা টাইনে নেয়, এরকমভাবে নিতে হবে, ঠিক আছে। তাহলে বন্ধুরা আজকে এ পর্যন্তই।